যে আমরা এখন ল্যাপটপটা খুলেছি সার্কিটটা খুলেছি। ল্যাপটপটার মধ্যে অনেক কাজ করা হয়েছে, অনেকগুলো আইসি মিসিং। তো ল্যাপটপটা হলো আসুসের ল্যাপটপ 6th জেনারেশনের স্ক্রিন টাচ ল্যাপটপ। অনেকগুলো আইসি মিসিং, আমরা ডায়াগ্রামের সাথে মিলে আইসিগুলো লাগাবো, লাগানোর পরে দেখবো পাওয়ার আসে কিনা। তাহলে আমরা এখন কাজ শুরু করে দিই। শেয়ার এবং লাইক দিতে ভুলবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দেবেন। থ্যাংক ইউ, ধন্যবাদ। এই এখন পড়ছিলি, ভিডিও কি চালু করে দেখেছিলি? চলতেছে? অফ করে দে। প্রসেসর ঠিক আছে, সব ঠিক আছে। এখানে একটা আইসি মিসিং, 5 ভোল্ট 3 ভোল্ট, 5 ভোল্ট 3 ভোল্ট আইসিটা মিসিং। আর টুকিটাকি প্রবলেম আছে, এটি সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কুষ্টিয়ার থেকে পাঠাইছে, অনেক জায়গায় দেখাইছিল, অনেকগুলো আইসি মিসিং, এটি আশা করি ঠিক হয়ে যাবে। এটা এখন আমরা আইসিগুলো লাগাবো। মোটামুটি চেক করে নিই, পাওয়ার চলে আসছে। এখন ডিসপ্লে আসছে কিনা চেক করি।
পাওয়ার চলে আসছে। এখন আমরা দেখব ডিসপ্লে আসে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ডিসপ্লে চলে আসছে। দেখেন আসুস লাইন ডিসপ্লে চলে আসছে। এটা হলো আসুসের Core i5 এর 6th জেনারেশন স্ক্রিন টাচ। আলহামদুলিল্লাহ পুরোপুরি কমপ্লিট। এই বাইক কুষ্টিয়া থেকে অনেক জায়গায় দেখাইছিল ল্যাপটপটা। অনেক জায়গায় দেখাইছিল ল্যাপটপটা কমপ্লিট করছি। এখন বাদ বাকি সেটআপ করার পরে দেখবো আর কোনো প্রবলেম আছে কিনা। পরিশেষে দেখবো আমরা এটা কি অবস্থা, স্ক্রিন টাচ কাজ করে কিনা, উইন্ডোজ আছে কিনা আমরা এটা চেক করে দিই। কারণ অনেক দূর থেকে পাঠাইছে যেহেতু, সেই কুষ্টিয়া থেকে, সেক্ষেত্রে আমরা এটা ভালো করে চেক করি দেন তারপরে দিব। আলহামদুলিল্লাহ পুরোপুরি কমপ্লিট মনে হয়। স্ক্রিন টাচ কি অবস্থা দেখি তো। হ্যাঁ, স্ক্রিন টাচের কমপ্লিট আছে, মোটামুটি সবই কমপ্লিট পাচ্ছি। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আল্লাহর রহমতে অবশেষে কমপ্লিট হয়েছে। তো যারা ল্যাপটপ রিপেয়ারিং করতে ঘুরতেছেন আমাদের এখানে চলে আসবেন বা কুরিয়াতে পাঠিয়ে দেবেন, আমরা আবার রিপেয়ারিং করে সেটা পাঠিয়ে দেব আপনার নির্ধারিত ঠিকানায়। সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানের নাম হলো হামিম কম্পিউটার বা হামিম আইটি নামে যা পরিচিত, ব্যাপক সারা বাংলাদেশে পরিচিত। তা আমাদের এখানের ঠিকানাটা হলো মিরপুর 10 নম্বর শাহালি প্লাজা, লিফটের 6, 701 নম্বর হলো সার্ভিস সেন্টার। আমাদের সেল সেন্টারও আছে, সেক্ষেত্রে এটা হলো সার্ভিস সেন্টার। আপনারা চলে আসবেন এই ঠিকানা মতন, আর আমাদের ডেসক্রিপশনে ঠিকানা আমরা দিয়ে দিব। আর আমার এই চ্যানেলটিকে শেয়ার এবং লাইক দিতে ভুলবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দেবেন। থ্যাংক ইউ, ধন্যবাদ।